হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মেডিকেল অ্যান্ড ফার্মাসি সলিউশন। আমি আজকে এক্সেল-90 সিরাপ নিয়ে আলোচনা করব। এক্সেল-90 সিরাপটি কী কোম্পানির, কত দাম এবং কোথায় পাবেন, এর কী কাজ। এক্সেল-90 সিরাপটি হলো এটি কফ সিরাপ, হচ্ছে ড্রাই কফ সিরাপ, অর্থাৎ নন প্রোডাক্টিভ কফ, মানে শুকনো কাশি হচ্ছে, কোনো প্রোডাকশান বা মিউকাস বা গয়ের বার হচ্ছে না, তখন এই সিরাপটি ডাক্তাররা ব্যবহার করে থাকেন। এই সিরাপটি হলো শিডিউল জি প্রেসক্রিপশন ড্রাগ, অর্থাৎ এটা হচ্ছে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ছাড়া বা ডাক্তারের নির্দেশ ছাড়া খাওয়াটা হচ্ছে খুবই বিপজ্জনক হতে পারে। এবং এই সিরাপটি খাবার আগে ডাক্তারের পরামর্শ অবশ্যই নিয়ে নেবেন এবং এটি ঝাঁকিয়ে খেতে হবে এবং বাচ্চাদের থেকে সিরাপটি দূরে রাখবেন। এটা যাদের অত্যাধিক পরিমাণে কাশি হচ্ছে, গলা ছিঁড়ে যাওয়ার খাপ একদম নাক দিয়ে ঝরছে, মাথা ধরে আছে, তখন এই সিরাপটি দিতে হয়, ব্যবহার করতে হয়। এটা যদি বয়স 5 বছর হয় তখন 5 ml করে দিনে 2 বার খাবার পরে, এবং যাদের বয়স হচ্ছে 18 বছরের উপরে তাদের 10 ml করে দিনে 3 বার। এবং এই সিরাপটি বেশি পরিমাণ ডোজে নিয়ে নিলে মাথা ঘোরা, হেডেক বা গা বমি আসতে পারে। এবং এই সিরাপটির মধ্যে উপাদান আছে, প্রতি 5 ml এর মধ্যে ডেক্সট্রোমিথরপেন হাইড্রোব্রোমাইড, ইন্ডিয়ান ফার্মাকপি আছে 10 মিলিগ্রাম, অ্যান্ড ফিনিরাফিন হাইড্রোক্লোরাইড আছে 5 মিলিগ্রাম, অ্যান্ড ক্লোরোফিনিরামিন ম্যালিয়েট আইপি আছে 2 মিলিগ্রাম, অ্যান্ড সিরাপ বেস ফ্লেভার্ড আছে কিউএস, অর্থাৎ কোয়ান্টিটি সাফিসিয়েন্ট। এবং এই সিরাপটি আপনারা যে কোনো রিটেল মেডিকেল স্টোরে আপনারা পেয়ে যাবেন বাড়ির পাশাপাশি। এটার দাম হচ্ছে বর্তমান ভারতীয় মুদ্রায় 110 টাকা। এটা ম্যানুফ্যাকচারিং করেছে বা বানিয়েছে সিরাপটা DWD ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে।